হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন লিনাক্স আইটি সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। কারণ হলো এই মার্চ মাসে আমাদের স্বাধীনতা দিবস আছে 26শে মার্চ। এই 26শে মার্চ উপলক্ষে 26,000 টাকায় রাইজেন 5 5600G দিয়ে একটি পিসি বিল্ড করে দেখাবো, এবং যাদের বাজেট মাত্র 26,000 টাকা তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম স্বাধীনতা মাসে সবাই পিসি কিনবেন স্বাধীনভাবে। সোজা কথা, যেহেতু বাজেট কম, 26শে মার্চ উপলক্ষে 26,000 টাকার পিসি আমি চাইলে ব্যাকডেটের জেনারেশন দিয়ে বিভিন্নভাবে পিসি তৈরি করতে পারতাম, তাতে হয়তো আমার প্রফিট মার্জিনটা খুব ভালো হতো। বাট রাইজেন 5 5600G দিয়ে 26,000 টাকায় পিসি, এটা কি মানে বিশ্বাস করার মতো কথা? বাট আমি চেষ্টা করেছি রাইজেন 5 5600G সাথে 8GB র্যাম সাথে 256GB SSD সব কিছুই কিন্তু ফুলফিল করে একটি রাইজেন 5 5600G দিয়ে চেষ্টা করেছি 26,000 টাকার ভিতরে একটি পিসি বিল্ড করে দেখানোর জন্য। তো যাদের বাজার 26,000 টাকা তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল, এবং আজকের এই পিসি বিল্ডের সাথে 26,000 টাকার সাথে কি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে, ডিসকাউন্ট প্রাইস কি থাকবে, সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি থাকবে আজকে পিসি বিল্ডের সাথে জেনে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর হিসেবে চয়েস করেছি AMD Ryzen 5 5600G। AMD Ryzen 5 5600G এটা সম্পর্কে আপনারা সবাই জানেন। 6 কোর 12 থ্রেড 19 MB ক্যাশের পাওয়ারফুল প্রসেসরটি থাকবে আজকের এই পিসি বিল্ডের সাথে। যদিও প্রসেসরটি আনঅফিশিয়াল একটি প্রসেসর, বাট 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, বিলের মধ্যে উল্লেখ করা থাকবে। সো টেনশন করার কোনো কারণ নাই, এবং প্রসেসর কখনোই কপি হয় না, আপনারা সবাই জানেন। তো আমার মনে হয়নি এখানে অফিসিয়াল প্রসেসর নিয়ে 1400-1500 টাকা ইনভেস্ট করার কোনো দরকার আছে বলে আমি মনে করিনি। এই জন্য রেখেছি এই আনঅফিসিয়াল প্রসেসরটি, এবং রাইজেন 5 5600G এই প্রসেসরটি থাকবে আজকের এই পিসিগুলোর সাথে। স্টিল নাও এখনও মার্কেটে 13,500 টাকা মার্কেট প্রাইস চলতেছে। বাট আমি এটা নিয়ে আসলে অনেকদিন যাবত চিন্তা করতেছি 26শে মার্চ কীভাবে 26,000 টাকায় পিসি দিব। তো অনেকদিন যাবত চিন্তা ভাবনা করে এটাই রেখেছি। তো দাম বাড়লেও কিছু করার নাই, আমি চেষ্টা করেছি 12,800 টাকার ভিতরে রাখার চেষ্টা করেছি এই প্রসেসরটির দাম। তো 12,800 টাকার ভিতরে বেস্ট একটি প্রসেসর হলো রাইজেন 5 5600G, এবং এটি আগে বলে নিচ্ছি 6 কোর 12 থ্রেড 19 MB ক্যাশের পাওয়ারফুল এই প্রসেসরটি দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন এটি একটু বলে নেই। সেটা হলো যে ভিডিও এডিটিং আপনারা নর্মালি করতে পারবেন প্রিমিয়ার প্রোর মাধ্যমে। যারা ইউটিউব নতুন কন্টেন্ট আছেন তারা কিন্তু খুব ভালোভাবে ইউটিউব চ্যানেলটাকে মানে মেনটেন করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন, ভিডিও এডিটিং করে প্রিমিয়ার প্রোর মাধ্যমে কাজ চালিয়ে নিতে পারবেন। পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন, এবং টুকটাক গেমিং করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। তো এই 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। সবকিছু বিবেচনা করলে 12,800 টাকা হিসাবে প্রসেসরটি বেস্ট একটি প্রসেসর, এই জন্য রেখেছি আজকের এই পিসি বিল্ডের সাথে। তো ফার্স্ট আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করি। আজকের এই পিসি বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি আপনাদের চিরচেনা এবং রাইজেনের সাথে সবচেয়ে ভালো ম্যাচিং হয় যে ব্র্যান্ড সেটা হলো MSI ব্র্যান্ডের একটি মাদারবোর্ড। এটা মডেল নাম্বার হলো A320MA Pro Max। এই মাদারবোর্ডে কিন্তু মোটামুটি আপনারা 2টি র্যামের স্লট পাবেন এবং M.2 স্লট পাবেন। পাশাপাশি আপনারা রাইজেন 5 5600G তো নরমালি আপনারা ব্যবহার করতে পারবেন, এবং HDMI পোর্ট পাবেন। সবকিছু বিবেচনা করলে বাজেটটাও মোটামুটি কম আছে, এবং একটি গ্লোবাল ভার্সনের একটি মাদারবোর্ড সেটা হলো MSI ব্র্যান্ডের A320MA Pro Max একটি মাদারবোর্ড থাকবে আজকের এই পিসি বিল্ডের সাথে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটির সাথে, এবং দাম ধরেছে মাত্র 6,500 টাকা ওয়ানলি। 6,500 টাকা হিসেবে মাদারবোর্ডটা আমার খুবই ভালো লেগেছে, এবং এই মাদারবোর্ডটি কিন্তু রাইজেন 5 5600G আমি নিজে টেস্ট করে দেখেছি, আমার কাছে খুবই ভালো পারফরমেন্স পেয়েছি। এই জন্য এই মাদারবোর্ডে রাখার চেষ্টা করেছি আজকের এই পিসি বিল্ডের সাথে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এবং এই মাদারবোর্ডটিতে মোটামুটি ফিচার্স সম্পর্কে তো বললাম যে 2টা র্যামের স্লট পাবেন, যেখানে 88 16 16 16 32GB পর্যন্ত র্যাম সাপোর্ট করতে পারবেন, এবং মোটামুটি গ্রাফিক্স স্লট আছে, আপনারা চাইলে এক্সট্রা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। পাশাপাশি M.2 NVMe স্লটটি আছে এই মাদারবোর্ডটিতে। সবকিছু বিবেচনা করলে বাজার হিসাব করলে মাদারবোর্ডটা আমার বেস্ট একটি মাদারবোর্ড মনে হয়েছে, যেন রেখেছি MSI A320MA Pro Max একটি মাদারবোর্ড রেখেছি আজকের এই পিসি বিল্ডের সাথে। 3 বছর ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডের সাথে, এবং দাম ধরেছে মাত্র 6,500 টাকা ওয়ানলি। তো ফার্স্ট মাদারবোর্ডের পাশাপাশি আমরা র্যামের বিষয়ে আলোচনা করব। আজকের এই পিসি বিল্ডের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি 8GB DDR4 একটি রামেস্তা ব্র্যান্ড একটি র্যাম রাখার চেষ্টা করেছি এই পিসি বিল্ডের সাথে। আপনারা অনেক ভিডিওতে দেখবেন যে 4GB র্যাম 128GB SSD বিভিন্নভাবে দাম কমানোর চেষ্টা করছে, বাট তারপরও পারেনি আমার বাজেটের নিচে নামতে। আমি অনেক ভিডিওতে দেখছি যে কেউ 27,000, কেউ 26,500 এরকমভাবে বিভিন্নভাবে
অনেক রিভিউ করেছেন, বাট র্যাম কিন্তু 4GB রাখছেন, এসএসডি কিন্তু 128GB এরকমভাবে রাখার চেষ্টা করছে। বাট আমি বিগত আগের ভিডিওগুলোতে বলছি যে মিনিমাম 8GB র্যাম না হলে কোনো কাজ করে শান্তি পাবেন না, কারণ র্যাম মিনিমাম 8GB হলে কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। তো র্যাম হিসেবে চয়েস করেছি রামেস্তা ব্র্যান্ডের একটি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ র্যাম থাকবে, 8GB DDR4 একটি র্যাম থাকবে আজকের এই পিসিগুলোর সাথে। রামেস্তা ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই জানেন যে আমি বিভিন্ন সময় কম দামি পিসিগুলোতে ব্যবহার করে থাকি, বাট রামেস্তা র্যাম আসলে আমার কাছে দাম হিসেবে খুবই ভালো একটি র্যাম মনে হয়েছে, কারণ হলো যে হিউজ পরিমাণ, আমি লকডাউনে কিন্তু এই র্যামটা প্রচুর বিক্রি করছি। তো এই পর্যন্ত কোনো র্যাম কিন্তু রিপ্লেসে আসেনি, সব কিছু বিবেচনা করলে রামেস্তা র্যামটি আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য রেখেছি রামেস্তা 8GB DDR4 একটি র্যাম থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটি পেয়ে যাবেন আজকের পিসিগুলোর সাথে। এবং র্যামের দাম ধরা হয়েছে মাত্র 2100 টাকা ওয়ানলি, 3 বছর ওয়ারেন্টি পাবেন এই র্যামটির সাথে। তো র্যামের পাশাপাশি স্টোরেজের বিষয়ে আলোচনা করি। আজকের পিসিগুলোর সাথে স্টোরেজও কিন্তু কম রাখার চেষ্টা করিনি, যতটুকু পেরেছি বাজেটের মধ্যে সর্বোচ্চ বেশি দিয়ে চেষ্টা করেছি আজকের পিসিটি সাজানোর জন্য। তো এসএসডি হিসেবে থাকবে রামেস্তা ব্র্যান্ডের 256GB একটি এসএসডি থাকবে আজকের এই পিসিবিলের সাথে। আপনারা জানেন যে মোটামুটি স্টোরেজ 120GB দিলে একটু টাইট ফিট হয়ে যায়, মানে একটু প্রবলেম হতে পারে, এই জন্য চেষ্টা করেছি আমি 256GB একটি রামেস্তা ব্র্যান্ডের একটি এসএসডি রাখার চেষ্টা করেছি। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এসএসডির ক্ষেত্রে, দাম ধরেছি মাত্র 1850 টাকা ওয়ানলি। তো 256GB এই এসএসডি থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে, দামও কিন্তু মোটামুটি 1850 টাকার ভিতরে চেষ্টা করেছি কম বাজেটে রাখার জন্য। তো সবকিছু বিবেচনা করলে আমার কাছে এসএসডি খুবই ভালো লেগেছে। এবং এই এসএসডি কিন্তু মার্কেটে কপি এসএসডি পাওয়া যায়, আগের ভিডিওতে আমি বলেছি, যেটা S800 মডেল যেটা সেটা অরিজিনাল, আর যেটা R800 সেটা হলো কপি। তো আমি আসলে এখানে S800 রাখার চেষ্টা করেছি, কারণ আমি সবসময় জেনুইনলি রাখার চেষ্টা করি। তো আজকের এই পিসিবিলের সাথে এসএসডি থাকবে রামেস্তা 256GB S800 মডেল, একটি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই এসএসডি থাকবে আজকের এই পিসিবিলের সাথে, দাম ধরেছে মাত্র 1850 টাকা ওয়ানলি। তো এরপর বাকি থাকলো কেসিন এবং পাওয়ার সাপ্লাই। কেসিন এবং পাওয়ার সাপ্লাইতে আমি একটু টাকা কমানোর চেষ্টা করেছি, কারণ 26,000 টাকা যেহেতু বাজেট, তার ভিতরে প্রসেসর দামই তো 12,800, মানে 13,000 টাকা এখানে চলে গেল, আরো অনেক কিছু বাকি আছে, সবকিছু মিলে 26,000 টাকা যেহেতু বাজেট, খুব টাইট ফিট ভাবে এটাকে সাজানোর চেষ্টা করেছি, কারণ হলো যে বাজেটটা যেহেতু খুবই কম, আমাকে চেষ্টা করতে হবে কম বাজেটে ভালো প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো কম বাজেট কমাইছে বলে কিন্তু পাওয়ার সাপ্লাই কেসিন খুব লোকাল কোনো প্রোডাক্ট দিয়েছে, বিষয়টা কিন্তু এরকম না। এটা হলো ভ্যালুটপ ব্র্যান্ডের একটি কেসিন, এটা হলো R859 মডেল এই কেসিনটি, এটিও কিন্তু মোটামুটি ভ্যালুটপ কিন্তু একটা ব্র্যান্ডের কেসিন, আপনারা সবাই জানেন, এবং ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইগুলো কিন্তু খুবই ভালো হয়, আপনারা সবাই জানেন। তো ভ্যালুটপের রিয়েল ওয়াট পাবেন 200 ওয়াট, এবং 200 ওয়াট দিয়ে এই পুরো পিসিটা খুব ভালোভাবে চলবে বলে আমি আশা রাখি, কারণ হিউজ পরিমাণ পিসি আমরা এই ভ্যালুটপ দিয়ে বিক্রি করছি, আমাদের পারফরমেন্স ভালোই হয়েছে, সবাই রিপোর্ট দিচ্ছে। তো আমার কাছে মোটামুটি মনে হয়েছে যে খুব ভালোভাবে চলবে বলে কিন্তু এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই এবং এর সাথে এই কেসিনটি রাখার চেষ্টা করেছি। তো কেসিন এবং পাওয়ার সাপ্লাই মিলে কিন্তু দাম ধরা হয়েছে মাত্র 3000 টাকা, এবং 3000 টাকার ভিতরে কিন্তু মোটামুটি খারাপ হয়নি। যেমন মোটামুটি দেখেন যে এখানে আরজিবি স্ট্রিপটা আছে, এটা চাইলে আপনি কন্ট্রোল করতে পারবেন, পিছনে একটি আরজিবি ফ্যান আছে, সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস আছে, সবকিছু বিবেচনা করলে 3000 না, এটা দাম ধরছে মাত্র 2750 টাকা। কেসিন এবং পাওয়ার সাপ্লাই দাম ধরছে মাত্র 2750 টাকা। তো 2750 টাকা হিসেবে আমার কাছে খুবই ভালো লেগেছে এই কেসিন এবং পাওয়ার সাপ্লাইটি, এই জন্য রেখেছি। আজকের এই পিসি বিলের সাথে ভ্যালুটপ R859 মডেলের একটি RGB গেমিং কেসিন থাকবে, এবং সাথে একটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে আজকের এই পিসি বিলের সাথে, দাম ধরেছে মাত্র 2750 টাকা ওয়ানলি। তো এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। বাজেট কিন্তু 26,000 টাকা, এটা চলবে 26শে মার্চ পর্যন্ত। আমরা চেষ্টা করব 26শে মার্চ পর্যন্ত রাখার জন্য, তারপর আমাদের স্টকে খুব বেশি স্টক কিন্তু Ryzen 5 5600 নাই, মোটামুটি বাকি মাল যা আছে মোটামুটি 26শে মার্চ পর্যন্ত চলা যাবে, বাট Ryzen 5 5600 যে কী হয় এটা আসলে বলা যায় না, এটা পাল্টি হিসাব হইতেই পারে। তবে আমি চেষ্টা করবো 26শে মার্চ পর্যন্ত রাখার জন্য, যতক্ষণ আমার স্টক থাকবে। এবং লাভ তো খুব সীমিত করছি, যদি লাভ নাও হয়, যদি সমান হয় তাহলেও আমরা 26শে মার্চ পর্যন্ত দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই পিসি বিলটি যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে নিউ এলিফ্যান্ট রোড এসে আমাদের মার্কেটের নাম হলো সুবাস্ত আর্কেড আইসিটি ভবন, এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421, 422, 441 এই তিনটা শোরুম হলো লিনাক্স আইটি সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা খুব সহজে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা আমাকে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে রেডি করে টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। মাত্র 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনার ঠিকানা, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তো আজকের পিসি বিলের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি কমেন্টস করবেন। কমেন্টস অনুযায়ী কিন্তু আমরা পিসি বিলগুলো সাজানোর চেষ্টা করি, যদিও আজকে ভিডিওটি একটু শর্ট করার চেষ্টা করছি, কারণ ঠান্ডা, জ্বর, কাশি, আসলে কথা বলতে চাইলেও বলতে পারতেছি না, আসলে বারবার কাশ চলে আসতেছে। তো শর্টকাট করার চেষ্টা করছি। দেখা হবে নেক্সট কোনো পিসি বিলের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।